আজকে যে বিষয়টি দেখাবো সেটি একটি ইপসনের L805 মডেলের একটি প্রিন্টার। এই প্রিন্টারটা আসলে ছোটোখাটো একটা ল্যাব বলা যায়। এই ছোটোখাটো একটা ল্যাব কীভাবে কী থাকছে ভিতরে আজকে দেখাবো আপনাদের সঙ্গে। তো প্রথমে আমরা এই বক্সটি খুলব, যেটিতে রয়েছে L805 মডেলের ইপসনের একটি ছোটোখাটো ল্যাব বলা যায়। প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো। এর মধ্যে যে ম্যানুয়ালি বই পাবেন, সিডি পাবেন, মানে ড্রাইভার সিডি পাবেন। তো পাওয়ার কেবল পাবেন, ইউএসবি পাওয়ার কেবল পাবেন, যেটা দিয়ে আসলে পিসিতে কানেক্ট করে। এতে রয়েছে ওয়াইফাই সিস্টেমও রয়েছে। আমরা স্মার্টফোন থেকে আসলে প্রিন্ট করতে পারবো, সেই সুবিধাটা এই প্রিন্টারের মধ্যে দেওয়া আছে। এটা অনেক জোস, এবং পরবর্তীতে হয়তো আমরা ছবি প্রিন্টটা দেখাবো। তো এই ছিল আজকের মতো Epson L805 আনবক্সিং। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।